রহিম আসসালামু আলাইকুম। আমি যে ড্রেসটা পরে আছি ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা মোস্তফা ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে? এরকম নাইস প্যাকেজিংয়ে ড্রেসটা পেয়ে যাবেন। ওকে, সো এইবার আমি ড্রেসটা দেখিয়ে দিই। লাক্সারি কটন লনের খুব সুন্দর একটা হোয়াইট সিলভার টোনের ড্রেস, অ্যান্ড মাশাআল্লাহ অনেক সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে। সেলফ প্রিন্টগুলো দেখে নেন, ও মাই গড, এত সুন্দর ওয়াটারি সেলফ প্রিন্ট, মানে হচ্ছে ওয়াটার স্প্ল্যাশের মতো করে সেলফ প্রিন্ট করা, এবং ডুয়েল টোন কিন্তু, হ্যাঁ, সিলভার হোয়াইট টোন আছে এবং পার্পলিশ টোন আছে পুরো ড্রেসটাতে। দেখাই যাচ্ছে নিচে যে শেড হয়েছে পার্পল টোনের শেড, অ্যান্ড এটা হচ্ছে গলার ডিজিটাল প্রিন্টটা। কাছে থেকে একটু দেখে দিই, নেকের ডিজিটাল প্রিন্টটা ভীষণ সুন্দর, অ্যান্ড প্যানেলটার তো জুড়ি নাই, মানে এইটা একদম ন্যাচারাল বিউটি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে প্যানেলটা, অ্যান্ড দেখে নেন ব্যাক পার্টটা, ও মাই গড, ভীষণ সুন্দর, মানে খুবই সুন্দর বললে শুধু ভুল হবে, ঠিক আছে? একদম স্নিগ্ধতার ছোঁয়া। ওকে, পুরো ড্রেস ব্যাক পার্টে। ওকে, সো এটা হচ্ছে স্লিভস পার্টটা আলাদা দেওয়া আছে, এবং এই যে দেখেন এখানে কিন্তু মোস্তফা ব্র্যান্ডের নাম উল্লেখ করে দেওয়া আছে। নামগুলো দেখে নেবেন, তাহলে না নকল থেকে আপনি দূরে থাকতে পারবেন। অ্যান্ড এই যে ফ্রন্ট এবং ব্যাকে এরকম প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর একটা জিনিস। চলুন ওড়নাটা দেখে নেই, এবং ওড়নাটা বিশেষ সুন্দর, ঠিক আছে? প্রাইস পড়ে যাবে 1430 টাকা, 3 পিস। অ্যান্ড এই যে দেখেন এটা সালোয়ারটা হচ্ছে ক্যামব্রিক কটনের 2.5 মিটারের সালোয়ার, অ্যান্ড এইটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর সমুদ্রের তলদেশের শৈবালের রং ভেতরকার, অ্যান্ড পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা জিনিস। মাত্র 1430 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে দেন। আল্লাহ হাফেজ।